হ্যালো গাইস, আমি মাম্পি আবার চলে এসেছি একটা নতুন ক্রাফট ভিডিও নিয়ে। আজ আমি বানাবো পেপার দিয়ে কীভাবে তোমরা বার্ড তৈরি করবে। অতি সহজেই তোমরা সবাই বানাতে পারবে, ছোটো ছোটো বাচ্চারাও বানাতে পারবে। অবশ্যই দেখো ফুল ভিডিওটা, তাহলে তোমাদের কাছে খুব ইজি হয়ে যাবে এই পেপার বার্ডটা বানানোর জন্য। চলো পুরো ভিডিওটা দেখা যাক।